বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় যাব। কি যে বৃষ্টি, সুবহানাল্লাহ। মনে হচ্ছে বৃষ্টিতে হাইটে বাসায় চলে যাই। ইটস এ অ্যানাদার কাইন্ড অফ এনজয়মেন্ট। কিন্তু আমার সাথে একটা ইম্পর্টেন্ট ব্যাগ আছে, যেটার মধ্যে আমার কতগুলো বুকস অ্যান্ড কপি আছে, যা ভিজে গেলে খুবই প্রবলেম হবে। সো চিন্তা করতেছি কি বৃষ্টিতে হাঁটবো, আই ডোন্ট নো, লেটস সি, লেটস ওয়েট ফর সাম টাইম। বৃষ্টি, আমার ছাতি উল্টে যাবে। এই যাবেন এই যে সামনের রোডে। আচ্ছা, একটা রিক্সা পাইছি। হ্যাঁ, আমি একটা রিক্সায় উঠবো। ওকে, ওয়েট করেন। এই ছাতিটা ধরেন, আমার ব্যাগটা যাতে না ভিজে, খালি এইভাবে ছাতিটা। হ্যাঁ হ্যাঁ, আনেন সামনে, যাতা দেন। হ্যাঁ, এই তো হয়ে গেছে, দেন। তো এখন বৃষ্টিতে যাব, ভিজে ভিজে বাসায় যাব, কি মজা। না সমস্যা নাই, আর একটু কাপড় ভিজলে অসুবিধা নাই, আমার ব্যাগটা না ভিজলেই হয়েছে। আমার আসলে আজকে একটা ক্লাস ছিল, ওইখান থেকে চলে আসছিলাম আপুর বাসায় চা খাবো ক্লাসের পরে। এখন আর আপু আসতে দেয় নাই, প্রায় 2-3 ঘন্টা এই বাসায় রয়ে গেলাম। এখন হঠাৎ করে নিচে নেমে এসে দেখি তুমুল বৃষ্টি। তো ভালোই লাগলো, মনে হলো যে আচ্ছা বৃষ্টিতেই আজকে বাসায় যাব। আমার বাসাটা অনেক কাছে, খুব একটা দূরে না। দেখছেন রিক্সায় করে যাইতেছে। আপনার ভাই আমাকে এই বাসায় দিয়ে বাসায় গেছে। হ্যাঁ, আমি শুধু টেনশনে আছি আমার ব্যাগটা না ভিজলেই হয়। যে এই বৃষ্টি, তুমুল ঝড়, ও মাই গড, অনেক বৃষ্টি হইতেছে, মজা লাগতেছে। অনেকদিন পরে বৃষ্টিতে বের হয়েছে। সাধারণত এরকম বৃষ্টিতে বের হওয়া হয় না আমার। তো এরকম যদি বৃষ্টি থাকে তাহলে আব্দুল্লাহ বিদাকে নিয়ে ছাদে চলে যাব। আস্তে আস্তে ডান দিকে চলে যান দাদা, তারপর বামে যাবেন, তাহলে আপনার 15 নাম্বার রোডটা। মজা লাগতেছে, যদি অনেক বৃষ্টি, অবশ্য আমার কাপড় চোপড় সব ভিজে যাইতেছে, বাট আমার ব্যাগটা শুধু না ভিজলেই হয়েছে, আর কিছু লাগবে না। করতে হবে না তুমি। এই ময়লাগুলো কোথা থেকে আসছে? পানির সাথে সাথে এখানে আসছে। ওই যে আমাদের হাঁটার রাস্তা ডুবে গেছে। হ্যাঁ, সব কিছু ফুল। আল্লাহ, তার মানে সিলেটের কি অবস্থা, তাই না? ইয়েস, দেখো জিনাত, দেখো তুমি দেখতে পারো না, দেখো কি হয়েছে। তুমি যদি এই জায়গায় থাকতা দেখতে পারতা। আর ছাদে যেরকম পানি, এগুলোর মতনই পানি, এরকমই। দেখো ছাদে মনে হয় সুইমিং পুল, আমরা সুইমিং করবো এখন। গাড়ি আসে না? Kala, this is in front of your house. Tell her. এটা তোমার হাউসের সামনে। আল্লাহ, ছাদে সব কাপড় ভিজে গেছে। আমি বাসায় ছিলাম না, কাপড় উঠানো হয় নাই। কই, বৃষ্টি তো চলে গেছে, ভিজবো কিভাবে? হ্যাঁ হ্যাঁ, অনেক পানি, মজা লাগতেছে না? ওয়াও, আর একটু বৃষ্টি হতে গাছগুলো একটু কেমন গ্রিন গ্রিন হয়েছে। কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হইলো, মাশাআল্লাহ। দেখছেন আমার এখানে গাছগুলো যে বড় হয়েছে, ওই দিন আমি দেখাইছিলাম না ভিডিওতে কত ছোট, আজকে অনেক বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে বাহ, পুঁই শাকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
দেখছেন করল্লা, এই যে করল্লা ধরা শুরু হয়েছে। দ্যাটস গুড। এখন বৃষ্টিতে ভিজবো। আসো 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 আব্দুল, আমি এত ভয় পাও কেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম টাইমে অবশ্য কোথাও বাইরে থাকাটা উচিত না। তারপর আজকে অনেক ভিজতে ইচ্ছা করছে আমার আসলে। এখন বৃষ্টির স্রোতটা পারছে। মজা লাগতেছে আজকে। আজকে ভিজবো। আম্মু এই জায়গায় আসো। এরা আসো, বন্ধ করো তো, আমার হাতে ইয়া পানি। I make video. So many গাড়ি আসছে না। First time in Bangladesh, in Uttara. এই তোর নে